ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আজকে উইকেন্ড, আজকে স্যাটারডে। আইরিন ডান্স প্র্যাকটিস করছে, ওকে ডান্সে যেতে হবে। এমনিও আজকে আমরা কোথাও যাব না, কিন্তু আমাদের বাড়িতে মানুষের বন্ধু একজন আসবে, ওরা ব্যাঙ্গালোরেই থাকে। ওনাদেরকে আপনারা দেখেছেন, আইরিনের বার্থডেতে এসেছিল, তো ওরা বিকেলবেলা আসবে। আর ওই জন্যই আইরিনই ডান্স কমপ্লিট করছে। আর দিদিও মানে সবজি কাটছে এখন, দিদিরও রান্না হয়ে গেছে। আর মানুষ আজকে সেই যে লাইটটা খারাপ হয়ে গেছিলো, যেটার জন্য ইলেকট্রিশিয়ান এসে বলে গেল যে না হবে না, তো সেইটাই মানুষ এখন দেখছে। আবার গিয়েছিল লাইট আনতে, মানে অন্য ধরনের লাইট, মানে ওই অ্যাডাপ্টার যেটাকে বলে, তো ওইটাই ওর সাথেই লাগানো, তো ওইটাই মানুষ লাগাচ্ছে। এই যে লাগানোর চেষ্টা করছে, এখন জানে না কতটা কি পারবে তুমি করতে, চেষ্টা করছে। এই যে লাইটটা নিয়ে এসে পেছনেই রেখেছো, কিন্তু আর পা দিয়ে দিও না। ওই জন্যই ওই জন্য আজকে আর এখানে কালকে আর বিছানার চাদরটা পাতিনি। ও বলেছিল ইলেকট্রিশিয়ান আসবে, তো ওই জন্যই কালকে আমরা ওই ঘরটায় শুয়েছিলাম, মানে আমি আইরিনের ঘরে শুয়ে পড়েছিলাম এইগুলো নিয়ে, আর আইরিনের বাবা ওই ঘরে শুয়েছিল। আর এই যে উনি প্র্যাকটিস করছেন আইরিন। সকাল থেকে উঠেই আইরিনের স্কুলে মনে হয় হোলির ফাংশন হচ্ছে, মানে ওই দেখতে পাবেন কিনা জানি না, ওই যে হোলির ফেলছে, আবির ছুটছে, বিশাল ঢোল টোল নিয়ে এসেছে, ভীষণ মানে বিশাল একটা টাংশন হচ্ছে। কিন্তু এটাই আইরিনদের ডাকেনি, ওই জন্য আইরিনের একটু মন খারাপ হয়ে গেছে। ওইখানে ফাংশন হয়েই যাচ্ছে, মানে সকাল 8টার থেকে 8:30 থেকে শুরু হয়েছে গান বাজনা। আইরিন এখানে বসে বসে তাই জলটা খাচ্ছিল আর মন খারাপ করছে, বলছে মা আমাদেরকে ডাকেনি। যাই হোক, আজকেও একটা ইয়েলো কালারের জমা হয়েছে। সকালবেলাটা উঠে এরকম গাছে ফুল দেখলে কি মনটা ভালো লাগে না, মানে নিজের কাছে সকালবেলা ব্যালকনি খুলেই যেন মানে নিজের কাছে এসে দেখতে পাই ফুল একটা না একটা তো ফুটেইছে, তো বেশ ভালো লাগে, মনের দিক দিয়ে স্যাটিসফ্যাকশন লাগে। কারণ এই পরিচর্যাটা পুরোটাই আমি করি, মানে যেটুকুনি জানি, যেটুকুনি মানে নিজের মাকে জিজ্ঞেস করি, নাহলে নার্সারিতে গিয়ে জিজ্ঞেস করি যে এদের মেনটেনেন্স কী করে করতে হয়, ওইভাবে মানে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি। আর যদি সেই গাছে ফুল হয়, সত্যি ট্রাস্ট মি খুব ভালো লাগে বলবো। পারলো না, ওই জন্য যে আমাদের ভেতরে ইলেকট্রিশিয়ান এসেছেন, রেখে গেছে বলেছি বলে পারলো না। তা পারো নি তো তুমি, তা ফাইনাল ওটা শুধু লাগিয়েছো তুমি, পুরো কমপ্লিটটা যদি করতে পারতে তাহলে বুঝতাম যেটা যার কাজ, এটা তোমার কাজ না। ও লাগানোটা সবাই লাগাতে পারে, হ্যাঁ বাড়ির ছেলেরা সবাই মোটামুটি লাগাতে পারে, মেয়েরাও অনেকে লাগাতে পারে যারা জানে। যাই হোক, তুমি তো আল্টিমেটলি পারো নি, সেই তো ওকে আসতে হয়েছে বিশ্বজিৎকে। না পারলে তোমার ফেসটা হেভি লাগে আমার। যাই হোক, লাগাচ্ছে। এই অবস্থা একজন দিয়ে গেছে ডান্স করে, তাও ফ্যান চালিয়ে দিয়েছি তো আমি। আলটুকুনি করে নিয়ে ব্রেকফাস্ট করে নে, আবার তো ব্রেকফাস্ট করতে টাইম লাগাস। তোর ফেভারিট পরোটা আর আলুর তরকারি হয়েছে।
এটা স্কিপ করছিস না কেন? ওই তো এটা 4 তো, কত না কতগুলো আছে এখনো? এটাই লাস্ট না? ফাইনালি বহু প্রতীক্ষার পরে লাইটটা লাগানো হলো। এতদিন আমি এই আলো লাইট দিয়ে কাজ করছিলাম, এত অসুবিধা হয় হোয়াইট লাইট না হলে। সকাল সকাল দুটো কাজ হয়েছে, এই লাইটটাও হয়ে গেছে আর কিচেনেরও এই লাইটটা খারাপ হয়ে গেছিল। এই যে এইটাও লাগিয়ে দিয়েছে, সেইটা পুরনো লাইট ছিল, নতুন এটা দিয়ে এটাই হয়ে গেছে। এটা আর ওইটা খারাপ হয়ে যায়নি, তো এটা লাইটটাই খারাপ হয়ে গেছিলো। তোমাদেরকে বলেছিলাম যে আমি সকালবেলাটা লিকার চাই, মানে ব্ল্যাক টি খেতেই ভালোবাসি। তো ব্ল্যাক টির মধ্যে আমি এই দার্জিলিং টিটা খুব ভালো লাগে, গোল্ডের, টাটা টি গোল্ডের। তো তোমরাও ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কারণ ওই পাতা চা দিয়ে, মানে যেটা দুধ চায়ের যেটা ছোট ছোট দানার, ওই চায়ের লিকার চাটা ঠিক অতটা ভালো লাগে না, কিন্তু এই চায়ের লিকার চাটা সত্যি খুব ভালো। যদি কোনোদিনও ট্রাই করে না থাকো তো ট্রাই করতে পারো, বেশ ভালো লাগবে খেতে। আমি এখানে আইরিনের দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এই যে দিদি আজকে এই আলুর তরকারিটা করে গেছে, মানুষ বলছে তো ভালোই বানিয়েছে। এই আলুর তরকারিটা বেশিই করে ফেলেছে। আর হলো এই যে পরোটা করে দিয়ে গেছে। তো প্রথমেই বললাম ওরা আসবে, তো ওই জন্য রাত্রেবেলা ডিনারের জন্য আমি বলে দিয়েছি, কারণ ওরা মানে সন্ধে সন্ধে নাগাদ আসবে। তো ওই জন্যই ওদেরকে ডিনারের জন্য বলেছি। তাই জন্য আজকে ডিনারে মা ভাবছি, ওর ছেলে খেতে খুব, মানে নীলকে মনে হয় তোমরা দেখেছো, নীলের বার্থডেতে আমি গেছিলাম। তো নীলের ভাত খেতে ভালো লাগে না, যাই হোক ওর ভাত খাওয়াটা অতটা পছন্দ না, ও একটু লুচি এরকম ধরনের জিনিস খেতে ভালোবাসে। তো ওই জন্য আজকে ভেবেছি একটুখানি কষা কষা করে মাংস করবো। এলসা এসে আমার ব্যাগের মধ্যে না, ঠিক আছে আমি বের করে দিয়ে দেবো, বাড়ি আয়, বাই বাই। শোনা তো ভালো করে শিখবে, হ্যাঁ ভালো করে করবে, টাটা। এই যে জাস্ট আইরিন আসলো, এসে আইরিন খুব টায়ার্ড হয়ে গিয়ে 10 মিনিট বসে গেছে, একেবারে চোখ উল্টে গেছে নাকি। বাইরে গরম ছিল? হ্যাঁ ঠিক আছে, চলো পরীক্ষা মামা মানডের থেকে। আজকে তো আবার নীল ভাইটাইও আসবে। হ্যাঁ পড়ে নাও শোনা, আমার তো লক্ষ্মী মেয়ে। সায়েন্সটা কমপ্লিট হয়নি না? সায়েন্সটা বাবা বলছিল, কালকে ইংলিশটা কমপ্লিট করে দিয়েছিলাম না আমরা। তাহলে সায়েন্সটা কমপ্লিট হয়নি, সায়েন্সটা করে নাও, ঠিক আছে। আর এদিকেও আমি সব জামা কাপড় যেগুলো ওয়াশিং মেশিনে সব কেচেছিলাম সেগুলো সব মেলে দিয়েছি। আমি আর তখন আর ব্লগিং সত্যি করিনি, এত বাইরে গরমও লাগছিল। আর তখন আসলে আমি একটু মার সাথে গল্প করছিলাম, এটাও একটা কারণ। মার সাথে একটু গল্প না করলে হয়? সারাদিন পরে একটু মারও মনের মধ্যে হয় যে মেয়ে কি করছে। যাই হোক মার সাথে একটু গল্প করে নিলাম। এরপরে কাজ আছে প্রচুর, কারণ আমি ওই বিছানার চাদরটা আধা আধুরা মানে রেখে দিয়ে পালিয়েছি। ও এইটা মানে বেছাবো, এটা বিছিয়ে দেবো, মানে বালিশের ওয়ারগুলো পরিয়ে দিয়েছি, শুধু বিছানার চাদরটা করবা। তার মধ্যে আমার আজকে 2 বালতি জামা কাপড়, বলেইছি আগে, 2 বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে আবার কাচবো। চলো, মানুষ মাংস আনতে গেল, ও ভুলে গেছে বলছি, যেখান থেকে মানে মেয়ের মাংস স্কুলের ওখান থেকে মাংস নেয়, ডান্স স্কুলের ওখান থেকে, কিন্তু আজকে ওরা বন্ধ রেখেছে বললো বসেনি। ওই জন্য আবার এইখানটাতে নিতে গেল, কারণ ওকে যদি বসিয়ে রাখতো গাড়ির মধ্যে ওরও একটা সাফোকেশন হতো। ওই জন্য ওর বাবা বলো তুই বাড়ি চলে আয়, আর এসেও একটু ফ্রেশ হয়ে ও পড়তে বসুক। আবার 1টার সময় তো জল চলে যাবে অ্যাজ ইউজুয়াল, যেটা এখানে একদম মানে কি অবস্থা, মানে
তোমরাও একটু ভগবানের কাছে প্রে করো ব্যাঙ্গালোরে একটু বৃষ্টি হোক, যেন আমরাও একটু ব্যাঙ্গালোরের বৃষ্টির মুখ দেখি। চলো, মানুষ এই জাস্ট মাংস নিয়ে আসলো, একটা বাজতে যায় না, একটু তাড়াতাড়ি করে ধুয়ে দাও। আমি এত তাড়াতাড়ি ধুতে পারবো না। আসলে আমিও আইরিনকে একটুখানি খাইয়ে দিচ্ছি, ওই জন্য আসলে ও মানে পরোটাটাও খেয়ে উঠতে পারিনি, ওই জন্যই ওকে বললাম একটু ধুয়ে দাও। হ্যাঁ পড়তে আমি বলেছিলাম, দেখো এখানে আমি এসছি, চলে এসছে কুচুর কুচুর করে। যাও চলো চলো, আমি তো গেছিলাম, চলো। ও দাসবাবু, দাসবাবু চা খাওয়াবে না? চা কফি আমি তো পারি না কোল্ড কফি বানাতে, আমার কাছে নেই না কফি মিক্সারের মেশিন নেই। ইউটিউবে দেখো কিভাবে। ও ইউটিউবে দেখা যায় না, একটু করো না, খাই একটু। বিশাল গরম লেগেছে। গরমে চা খাবে? তুমি কি অফিসের? এটা তো হ্যাঁ, এটা তো অফিসের। তুমি ভালো করে দেখো আগে, তারপর এটা তো এই ল্যাপটপটা অফিসের না? ও না, তাই তো, ও এটা করে। যাই হোক, করে দেবে তো? হুম, থ্যাংক ইউ সো মাচ। ফাইনালি এতক্ষণ বলার পরে বসেছে। একটু পড়ে নে মা, তারপরে তো সন্ধেবেলায় একটু করতেই পারবি, সারাদিনটা করে নে, তোরই এগিয়ে থাকবে। আসলে এখন কি এসেছে ওদের? ও বাবা, একজনের মুখটা জাস্ট দেখো, তুমি আইসক্রিম বলেছো আর একজন ট্যাং করে উঠেছে। এ ও পড়াবাতে মোবাইল নিয়ে বসেছে কেন? মানুষ ফাইনালি বানিয়েছে কোল্ড কফি। থ্যাংক ইউ সো মাচ। সে তুমি যেমনই হোক কে নেবো, কফি তো যেভাবেই হোক কে নেবো। কিভাবে হোক না, স্টারবাকসের কফিকে হার মানাতেও পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না। স্টারবাক্সের লোকজনও যদি দেখে তোমার কথা, মানে এখানে তো অনেক বাঙালি ছেলেরাও রয়েছে, ওরা নিশ্চয়ই শুনবে। এবার নেক্সট টাইম তোমাকে ডেকে রাখবে, তুমি গেলে তোমাকে ডেকে দেবে। ও থ্যাংক ইউ সো মাচ। টেস্ট করবি? ওয়ান টু টেস্ট? আচ্ছা, সুইট কিন্তু কম বাবা বলছে, একটু টেস্ট করে দেখ। তোর পক্ষে উচিত না কফি খাওয়া, টেস্ট করে দেখতেই পারিস। সুইট তো ভালো। এটা সুইটই না। সুগার ফ্রির পক্ষে ঠিক আছে, মানে এটা একটু সুইট দাও বাবা, মিষ্টি টিষ্টি না, একদম একটু চিনি দিতে হবে। আজকে আমি তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করছি। এটা আগে আমি কখনো বানাইনি, ফার্স্ট টাইম আমার জন্য। তো এখানে প্রথমে আমি টক দই দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচ দিচ্ছি। দিয়ে এটা আমি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা একটু ম্যারিনেট করে রাখবো, কারণ এখানে তো অলরেডি আমার জল চলে গেছে, আমার অলরেডি ম্যারিনেট হয়েই যাবে। বাইরেই রাখবো, ফ্রিজে রাখার দরকার নেই। জাস্ট এটা ম্যারিনেট করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরের প্রসিডিওরগুলো আস্তে আস্তে তোমাদের বলছি। আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এটা আমি ভুলে গেছিলাম একদমই। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি, এবার এর সাথেই ম্যারিনেট করে দেবো। খুব মিহি করে আমি এটাকে পেস্ট করিনি। তো আমি এখানে এইভাবে ম্যারিনেট করে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা, 1 ঘন্টায় ধরো, 1 ঘন্টা আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর কিছুই সেরকম করার নেই। দারুণ লাগছে, সিসিডির মতো লাগছে। সিসিডি? হ্যাঁ, স্টারবাক্স বলতে পারছি না সব। স্টার সিসিডি তো কোল্ড কফি খেতেই পারবে না তো, বাদে স্টারবাকস না, তো সিসিডির মতো ঠিক লাগছে। বরফের কুচি এতে স্টারবাকসের কফি তো ভালো ছিল না তাহলে আজকে। আর একজন আমাকে ওখান থেকে দেখছে যে মা কফি খাচ্ছে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কারণ ব্যাঙ্গালোরে যা গরম পড়েছে, আমার একটু ঠান্ডা ঠান্ডা, মানে চা, গরম চা তো খেতে ইচ্ছা করছে না, ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা। থ্যাংক ইউ সো মাচ মানস দাস, থ্যাংক ইউ সো মাচ। এতবার করে থ্যাংক ইউ বলছি, একবার তো কিছু বলবে তুমি। এই যে আইরিন তুলছে, ওর জন্য তো ফেলে রাখা হয়। আর হোয়াইট কালারের বললি হয়েছে? আচ্ছা, পরে তুলবি। ওইদিকেও হোয়াইট হয়েছে, দেখেছিস? ওইদিকেও হয়েছে। হ্যাঁ, আজকে তো অনেক ফুল দেওয়ার আছে। ওয়াও, যা গিয়ে দিয়ে দে, কালী ঠাকুর পায়ে দিবি। হ্যাঁ,
আর এই পিঁপড়েগুলো আমার গাছের অবস্থা শেষ করে দিল। ইস, ওই বাচ্চাগুলো ওরা এখন থেকে খেলতে শুরু করে দিয়েছে। ভালো, উইকেন্ড মানেই ওদের মনে পরীক্ষা শেষ হয়ে গেছে এদের। তোলো, একটা শিব ঠাকুরকে দেবে আর একটা গোপাল দাদাকে দেবে, আর ওইগুলো আর একটা একটা সরস্বতী, গণেশ দাদা, অনেক। অনেক আছে, যাও তাও। লাস্ট না, আর তো নেই, আর তিনটে আছে এখানটায় না? ওই আর একটাও আছে ওর পাশে। তুই কটা তুলেছিস এখন? হ্যাঁ 3 তো। তুমি আরেকটুকু আর একটা মানে ওখানে গাছে ঝুলছে তাই বললাম, আর একটা। যা তোর মনের মতো ঠাকুরকে দে। এই জাস্ট জল আসলো, সাথে সাথে আমি চলে এসেছি রান্না করতে। তো যাই হোক, এখানে আমি প্রথমেই কাস্তুরি মেথি, সেটাকে জল দিয়ে জাস্ট এক্ষুনি আমি একটু ভিজিয়ে রেখেছি, এমনি নর্মাল জল দিয়ে। আর এদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। যাও ওটা রেখে এসো, সাদা তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ দাও। আর কি বলে, গরম মশলা, গরম মশলার মধ্যে যেটা হয় গোটা গরম মশলা, সেটা আমি ফোড়নে এখানে দিয়ে দেবো। আর এখানে কয়েকটা গোলমরিচও দেবো, যে গোটা গোলমরিচ এর মধ্যে আমি দিয়ে দেবো। আমি এখানে এই পেঁয়াজটা এবার দিয়ে দেবো। এদিকে আমার পেঁয়াজটা হালকা হালকা ভাজার মতো হয়ে গেছে। এই সময়তেই আমি টমেটোটা দিয়ে দেবো। এরকম ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি। এদিকে টমেটো আর পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা, একটু নরম টাইপের হয়ে গেছে। আমি কিন্তু এতে দিইনি, নুন দিইনি, কারণ নুন দিলে হয়তো আরোই নরম হয়ে যেত। কিন্তু আমার মানে নুন আমি এতে মাংস ম্যারিনেট করার সময় দিয়েছিলাম বলে আর নুনটা আমি দিইনি। এরপরে আমি যে কাসুরি মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এরকম ছাঁকনিতে একটুখানি জলটা ঝরিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেবো। আমি ডাইরেক্ট দিইনি, কারণ তিতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো ওই জন্য আমি এটা ডাইরেক্ট দিইনি। এবার আমি এই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে কোনো জল কিন্তু দিইনি, এটা যা জল দেখছো তোমরা এখানে সব দইয়ের জলটাই বেরিয়েছে। এখনও এটা দইয়ের জল দিয়ে আমার এটা মেনলি হয়ে যাবে। এরপরে আমি এতে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। জিরে গুঁড়ো, আর এরপরে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। এতে আমি হলুদ দিইনি, আর একটু কাজু বাদাম বাটা দেব, কাজু বাদাম বাটাও দেব এতে। কি রে, গন্ধে এসছিস? ও মা গো মা, এখনো হয়নি। আর দুটো ফল খেয়ে নে, যা দুটো কলা খেয়ে নে। কলা খেলে আমার গান উমড়াও। চিকেনের জলটা এসে পড়েছে গায়ে। আমার বাড়িতে গন্ধে গন্ধে চলে আসেন। কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো, যেটা আমি পেস্ট করে রেখেছি। আলাদা একটা কড়াইতে এবার আমি একটু ঘি নিয়ে নেব। 1 চামচ মতোই দেবো, বেশি দেবো না। 1 চামচ ঘি দিয়ে এটা গরম হোক ঘিটা। এরপরে একটু মৌরি দিয়ে দেবো।
আর দুটো চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা, সেই দুটো দিয়ে দেবো। এটা ততক্ষণ হতে থাক, আমি এখানে, তুমি একটু এই কাছে আসো, এরকম করে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি, কেটে নিয়ে এইবারে এর মধ্যে এটা দিয়ে দেবো। জাস্ট এটা একটু লাল লাল হয়ে আসবে, এটা ওইদিকে ফুটছে, এটা হয়েই গেছে কমপ্লিট এটা। তো এটার ওপরে এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর ওপরে দিয়ে দেবো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটাতে দিয়ে দেবো। এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে জাস্ট চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো, তারপরে এটা সার্ভ করে দেওয়া যাবে। কিরম? হ্যাঁ, কিরম হয়েছে? গরম? দারুণ। একটা টক দই আর গোলমরিচের একটা ফ্লেভার দুটো একসাথে মিশে গিয়ে একদম। কসুরি মেথিও তো আছে এতে। কসুরি মেথিরও একটা গন্ধ আসছে, আর মৌরি ফোড়ন, আলাদাই একটা টেস্ট। এরকম চিকেন খাইনি এর আগে, তো খুব ভালো খেতে। ভাজার সাথেও রুটির সাথে, দুটো রুটির সাথেই বেশি যাবে এটা। চিকেন যারা মানে নর্মাল চিকেন কষা কষা খেতে খেতে বোর হয়ে গেছেন, তারা এরকম একটা ট্রাই করে দেখতে পারেন। দই, গোলমরিচ আর কসুরি মেথি মেন তিনটে ইনগ্রেডিয়েন্ট। মৌরি ভালো হয়েছে তাহলে? তাই সবাইকে ট্রাই করতে বলছো তুমি? আচ্ছা, তাহলে তোমরা সবাই ট্রাই করো, আর ট্রাই করে প্লিজ, যদি করো আমাকে প্লিজ জানিও কেমন লেগেছে তোমাদের। থালার বাটিগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ওরা আসবে বলে। আর সাধারণত তো এইগুলোতে আমাদের আর খাওয়া হয় না, কেউ আসলে তখনই একটু বেরোয়। কারণ আমার কাজের যে মেয়েটা আছে, ও খুব ভয় পায়, ও বলে যে দিদি তুমি কাঁচের বাসন আর যাই হোক বের করুন, আমার খুব ভয় লাগে। তো ওই জন্যই ওই ভয় আমারও আর বের করা হয় না। তো এটা দেখো আমি রিসেন্ট কিনেছিলাম, খুব সুন্দর ঘর বাড়ি সিরামিকের। আমি পরে এক সময় তোমাদের আমার সিরামিকের যে কালেকশনগুলো রয়েছে কখন এক সময় তোমাদের দেখাবো। আমি আমার খুব ভালো লাগে এই সিরামিকের জিনিসগুলো। চলো, এগুলো ধোয়াও হয়ে গেছে। দাদা এসছে আমাদের বাড়িতে, আর এটা অনন্যা, তোমাদের সাথে আলাপ করানো হয়নি। এটা বন্ধ কর না টিভিটাকে, বারবার আমি বলছি টিভিটাকে বন্ধ কর। ও হ্যাঁ, কিন্তু তুমি সেদিন বেশি কথা বলতে পারোনি না। হ্যাঁ, মানে সেদিন বেশি কথা বলতেও পারোনি, ওই জন্য। হ্যালো বলে দাও, ওখানে মানালি আন্টির ফ্রেন্ডরা আছে সবাই। হাই বলে দাও, হাই। হাই। ও টায়ার্ড, ও কটা চকলেট নিয়ে আসছিল, নিচের কটা দুটো ছেলে বলেছি তোমার বার্থডে, এবার চকলেট। আচ্ছা আচ্ছা, নীল একটা গিফট এনেছে আইরিনের জন্য, বার্থডে গিফট। খোল, তো প্যাকেট খুলতে শিখলি না? আচ্ছা,
সাইজটাই শুধু এই ছিল। এবার হবে মনে হচ্ছে তো, এবার হবে। এবার হবে। থ্যাংক ইউ বলো, থ্যাংক ইউ। নীলকে বলো, নীল দিল। থ্যাংক ইউ। এই যে মানুষ এখানে বানাচ্ছে কোল্ড কফি, খানিক ফেলে দিয়েছে। ও বাবা, কত পেলা ফেলে দিয়েছো গো। যাই হোক, এই যে বানিয়েছে কোল্ড কফি, এখনো রয়ে গেছে গো। ঠিক আছে, কারোর লাগলে। এই যে কে বলো, মানুষটা বানিয়েছে সবাই মিলে একটা চেয়ার্স করলেই হবে। চেয়ার্স, চেয়ার্স। ভালো আছে? হ্যাঁ, কেমন আছে অনির্বাণ দা? বন্ধু বন্ধু ভালো জিনিস বানিয়েছে তাহলে। এখানে আমি আর একটা সিনেমা দেখছি, কি জানো ছিল নামটা, বাংলা হইচইতে। হইচইতে বা শোনাও যাবে না, একটা ফ্যান চলছে না, কি জানো সিনেমাটার নাম? বগলা মামা না, বগলা মামা, হ্যাঁ বগলা মামা হইচইতে। ভালো হলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো আমি, ভালো লাগবে আমি বলবো, যদি দেখার মতো হয়। খরা যে আছে এতে। এই আমি ওদের জন্য একটু মোমো, বাচ্চাগুলোর জন্য একটু মোমো আনানো হয়েছে, ওরা একটু মোমো খাবে। তারপরে আমরা একটু এতে যাব ব্যাডমিন্টন খেলতে। তো ওটাই, ব্যাডমিন্টন খেলার একটা প্ল্যান ছিল আমাদের দুজনে, আমার আর অনন্যার। এখন দেখা যাক মানে যাওয়া যায় কি না, ওরা খেয়ে নিক তারপরে দেখি। বাচ্চাদের আমি আর এই সসটা দিলাম না, আসলে এই সসটা না খুব ঝাল, ওদের পক্ষে খাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমার মেয়ে খেলে মেয়োনিজ দিয়ে পছন্দ করে খেতে, তো ওই জন্য বাচ্চাদেরকে একটু মেয়োনিজটা দিয়ে দিলাম। এই ব্যাডমিন্টন খেলতে যাচ্ছি, বাচ্চারা তো আগেই দৌড়েছে। নিয়েছি, গাড়ির চাবি কেন লাগবে? বাড়ির চাবি, বাড়ির চাবি নিয়েছি। তো ওরা তো আগেই দৌড়েছে, বাচ্চারা খেলবে বলে নিচে, আর আমরা এই যাচ্ছি একটু দেখি ব্যাডমিন্টন খেলা যায় কিনা। দেখো আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে এই দিকটায়, দারুণ হাওয়া দিচ্ছে এখানটায়, চুল টুল সব উড়ে যাচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। দাঁড়াও ওই দুটোকে দেখাই, দুটো কি করছে। ও কিছু হবে না, ও করে। আরে অত উঁচুর থেকে করো না, যদি এখন লেগে যায় না। কিন্তু অত উঁচু থেকে করোনি, অভ্যাস নেই। করো না মামা, লেগে গেলে হাত পায়। দেখে করো না। ওয়াও, আইরিন তুই তো ওইটা করছিস না, দুষ্টুমি করছিস। ঠিক আছে, বড় বড় প্লেয়ারদের খেলার জন্য পেয়েছো? কর কামানে আটকে গেছে কাছে। শিট।
এখন রাত 12টায় ওরা চলে যাচ্ছে, কিন্তু তার আগেও আমরা বললাম ঠিক আছে আমি তো এখন রাস্তায় বেরোতে পারবো না, এখন রাত 12টা বাজে, চলো একটুখানি মানে বেরোতে যাব, একটু গাড়িটা নিয়ে একটু ঘুরে আসবো, কারণ এক সপ্তাহ আমি টোটালি কোথাও বেরোতে পারবো না বলে বললাম চলো আমাকে একটু নিয়ে ঘুরে আসো। চলো আজকের মতো ব্লগটা এই অবধি রাখলাম। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। আর সবাই বাই করে দাও, বাই নীল, বাই করো, বলো গুড নাইট, বলো সবাই বলে দাও গুড নাইট, Good night. Good night. বাই।